শীতের কষ্টের দিন শেষ, শীতের কষ্টের দিন শেষ, শীতের কষ্টের দিন শেষ, শীতের কষ্টের দিন শেষ, শীতের কষ্টের দিন। কি বলেন ভাই? ভাই শীতে কষ্টের দিন শেষ, গোসল নিয়ে আর ভয় করতে হবে না, আধুনিক গিজার নিয়ে আসছি ভাই। ভাই ভয়ে এক সপ্তাহ পর্যন্ত গোসল করে না মানুষ, আর আপনি বলেন কান্নাকাটি করে গোসল করুম না, গোসল করুম আরামসে পোলাপাইন গোসল করবে আধুনিক গিজারে। আধুনিক গিজার, এটাও গিজার? জি, এটা হলো আপনার কল গিজার, ঠিক আছে? হ্যাঁ। পানি লাগাবেন, ছাড়বেন গরম পানি, সাথে সাথে গরম পানি? সাথে সাথে সেকেন্ডে গরম পাবেন। 1 সেকেন্ডেই গরম পানি? 1 সেকেন্ডে গরম পানি, এবং ইলেকট্রিক লাইন অফ রাখলেই আপনি নরমাল পানি পড়বে। ঠান্ডা গরম দুটাই পাবেন এটাতে? এটা ব্র্যান্ড থাকবে লোটাস ব্র্যান্ডের ভাই। মা বোনরা এই যে সকালবেলা উঠে যারা ফজরের নামাজ পড়ে, ঠিক আছে, হ্যাঁ। আপনি ইলেকট্রিক লাইন দিবেন, গরম পানি কিন্তু দিয়ে গোসলও করতে পারবেন, অজুও করতে পারবেন। ও ভাই, এগুলো আপনার কলের সাথে লাগাই দিবেন, ফিটিং করা যে পিছনে এলবোটা থাকে ওটা আমরা দিয়ে দিব, হ্যাঁ। শুধু লাগাই দিবেন। এই যে এভাবে অফ, এভাবে গরম পানি, এভাবে নরমাল পানি। ভাই অনেক মা বোনদের জন্য আর কি বেসিনের জন্য দরকার। এই যে বেসিনের জন্য তো আসছে ভাই, এই যে বেসিনের জন্য, বেসিনেরটাও আছে? হ্যাঁ। এগুলো মাত্র অনলি থাকবে 2650 টাকা, ক্যাশ অন ডেলিভারি কিন্তু নিতে পারবেন যে কোনো প্রান্তে। মাত্র 2650 টাকা? জি, আপনি নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্ট পাঠা দিতে পারবো, বাসা যাওয়ার পরে দেখে বুঝে তারপর টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই, বাচ্চাদের জন্য কি শাওয়ার আছে? জি, শাওয়ার সহ তো থাকবেই ভাই। বাচ্চারা যে কান্নাকাটি করে যে একটু শাওয়ারটাও দিয়ে গোসল করি, ঠিক আছে? সকল ধরনের সুযোগ সুবিধা আছে এই শীতে। শাওয়ার দেখছেন খুব জি। সুন্দর স্টিলের শাওয়ার, এগুলা ওসাকা ব্র্যান্ডে থাকবে কিন্তু এটা। হ্যাঁ, ওসাকা ব্র্যান্ডের। জি, এগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র ভাই 2950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রান্তে। জি, 2950 টাকা হলে শাওয়ার সহটা নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কিন্তু এখনই কিন্তু এই বছরের শেষ অফার কিন্তু এইটাই, এরপরে কিন্তু আপনি আর পাবেন না। আমাদের কিছু মাল আছে, নিতে পারেন। দোকান কিন্তু ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 93 নম্বর সব B-Baria এন্টারপ্রাইজে চলে আসবেন যদি সরাসরি কেউ দোকানে আসেন, এবং যে কোনো প্রান্তে হোম ডেলিভারি কিন্তু ঘরে বসে নিতে পারবেন।